নববসন্ত এসে গেলে সরস্বতী পুজো কী করে দূরে থাকে, তাই মা সরস্বতীর বন্দনায় যে গানটা আমরা সব সময় ছোট থেকে গেয়ে থাকি, শুনে থাকি, সেইটা এবার শোনাবো আপনাদের। আর আরেকটি গানও শোনাচ্ছি একসাথে, যেটার সঙ্গে ওতপ্রোতভাবে আমার কাছে বসন্তকাল জড়িয়ে। হৃদয় কমল।
আপনারা নিশ্চয়ই সকলে আমার সাথে একমত যে বসন্তের আকাশে বাতাসে একটা কিরকম অকারণ চাঞ্চল্য। তার কোনো নাম নেই, কোনো ঠিকানা নেই, কোনো কারণ নেই, কিন্তু কারণের দরকারও নেই।